আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের পছন্দের নাটক সিরিয়াল মাশরাফি জুনিয়রের 527তম পর্বের আপডেট নিয়ে। প্রিয় দর্শক, 527তম পর্বে রয়েছে চোখ ধাঁধানো কিছু আশ্চর্য ঘটনা, যা কিনা আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করতে একদমই ভুলবেন না। নওরিনকে এবার জেল থেকে বের হওয়ার পরে আলিয়ার দেয়া বুদ্ধিগুলোকে কাজে লাগাতে দেখা যাবে। আলিয়া হচ্ছে চক্রান্তের দিক দিয়ে পিএইচডি করা, তাই নওরিনকে দেখা যাবে জেল থেকে ছাড়া পাওয়ার পরে সকলের সাথে ভালো ব্যবহারে নাটক করতে। বিশেষ করে চেয়ারম্যান স্যারের বাধ্যগত সন্তান হওয়ার নাটকটি করবে নওরিন। সাদিক সাহেব ও রুনা ম্যামকে অফিস থেকে কিভাবে তাড়াতে হয় আবারও সেই মাস্টার প্ল্যান তৈরি করতে দেখা যাবে নওরিনকে। অন্যদিকে সাদিক সাহেব ও রুনা ম্যামের মধ্যে সামান্য মনোমালিন্যের দৃশ্য দেখা যাবে, কেননা সামান্য বিষয় নিয়েও সাদিক সাহেব রুনা ম্যামকে সন্দেহ করতে থাকবে। আয়ান ও মনিকে দেখা যাবে প্রচন্ড পরিমাণে খুশি হতে, কেননা রুনা ম্যাম বাড়িতে ফিরেছে। তবে সাদিক সাহেবের মাকে দেখা যাবে কিছুটা ভীত হয়ে যেতে, কেননা সে মনির কষ্টের টাকা চুরি করেছে। আর রুনা ম্যাম এটা জানার ফলে সাদিক সাহেবের মায়ের বিরুদ্ধে তাকে একটা পদক্ষেপ নিতে দেখা যাবে, কেননা শাস্তি সবার জন্যই প্রযোজ্য। তাতে সে ছোট হোক বা বড়ই হোক, অপরাধ করলে তাকে শাস্তি পেতেই হবে। অন্যদিকে চেয়ারম্যান স্যার নওরিনকে একটু বিশ্বাস করবে না যে নওরিন ভালো হয়ে গেছে। জেলখানায় থাকতে কষ্ট হচ্ছে বলেই যে নওরিন চেয়ারম্যান স্যারকে ফোন দিয়েছে, এই বিষয়টি চেয়ারম্যান স্যার ঠিকই বুঝতে পেরেছেন, কারণ চেয়ারম্যান স্যার তার মেয়েকে খুব ভালোভাবেই চেনে। দায়িত্বরত পুলিশ অফিসারকে এবার দেখা যাবে নাটের গুরু পঙ্কজকে খুঁজে বেড়াতে। প্রিয় দর্শক, এই সকল চোখ ধাঁধানো চাঞ্চল্যকর দৃশ্যগুলো আপনারা দেখতে পাবেন মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্বে। মাশরাফি জুনিয়র নাটকের 527তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামী পরশুদিন, মানে শনিবার, ঠিক রাত 9টায় দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। সব ধরনের নাটক ও তথ্যের আগাম আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।